আসসালামু আলাইকুম দর্শক, samsun রেসিপি থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন পাকোড়া রেসিপি। এখানে আমি বুকের বেস্ট পিস মাংস নিয়ে নিয়েছি 1 কাপ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। এখন আমি গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া আর চাট মশলা। এখন আমি সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 3 টেবিল চা চামচ চালের গুঁড়া, 1 কাপ পেঁয়াজ কুচি, আধা কাপ ধনিয়া পাতা কুচি, 8-10টা কাঁচামরিচ কুচি, কালো গোলমরিচের গুঁড়া আর আধা কাপ বেসন। আর লাগছে রেড ফুড কালার, খুব সামান্য। সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি। সব উপকরণগুলো একসাথে মেখে নিয়ে তারপরে আমি পানি দিব। নিয়েছি, এখন আমি আস্তে আস্তে পানি দিব। পানি লাগবে, কিন্তু পানির পরিমাণটা আমি বুঝে আস্তে আস্তে দিব। আর একটু পানির দরকার। এখানে আমার 3 টেবিল চামচ পানি লেগেছে, আমি আর পানি দিব না। সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ টিস্পুন। বেকিং সোডা, বেকিং পাউডার না। পাকোড়ার টেক্সচারটা এমন হবে। এখন আমি 1 টেবিল চামচ গরম তেল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চুলার জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। পাকোড়াগুলো ভাজার জন্য সময় লেগেছে আমার 5 থেকে 7 মিনিট। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার চিকেন পাকোড়া রেসিপিটি। তো একবার হলো ট্রাই করে দেখবেন চিকেন পাকোড়ার রেসিপি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।